হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে ইনি হচ্ছে লুটিনো। হ্যাঁ, একদম লুটিনো। এটা কিন্তু বুক করা। আল্লাহর রহমতে আর মনে হয় 4-5 দিন পরেই সে মানে নিজের বাসায় যাইতে পারবে। এর থেকেও ছোটো বাচ্চা মানুষ দেয়, কিন্তু আমি 25 দিন না হলে দিতে পারবো না। 25 দিন না হলে আমি দিই না বাচ্চা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর 4-5 দিন পরে আপুকে দেখাবো, দেখায় তারপর পাঠিয়ে দেবো। কুটুস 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 কুটুস। হেলথ দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন? মাশাল্লাহ।